হাই, ওয়েলকাম টু ইমান অ্যান্ড ফ্যামিলি। এই যে ঘর দেখছো, বাবা দরজাটা খুলে দিল। এই ঘরটাতেই আমার শৈশবের অনেকটা সময় কেটেছে, কৈশোরের কিছুটা কেটেছে। এই যে জানলা বন্ধ, এই তখন তো জানলা থাকতো খোলা, খোলা জানলার পিছনেই ছিল আমাদের বিরাট বড় বাগান। সেই এই জানলার পাশে বসে বসেই ব্যালকানি দেখতে দেখতে আমি কত বই নিয়ে পড়াশোনা করেছি, কত বসে বসে গল্প করেছি। টেবিলটা এখন তো অগোছালো, ধুলি মাখা, কিন্তু তখন টেবিল থাকতো পরিপাটি, গুছানো। সমস্ত কিছু আমার এই ঘরের মধ্যে কেটেছে। আবার যখন সামার ভ্যাকেশানে আমি যখন আমাদের কলকাতা থেকে গ্রামের বাড়িতে যেতাম, তখন এখানে বসে বসে বইগুলো নিয়ে পড়াশোনা করতাম। সেই বইও এখনও কিছু ওখানে রয়ে গেছে। এই ঘর আমার বড় প্রিয়, বড় যত্নের রাখা। এই ঘরের কথা বলতে গেলে না অনেক কিছু বলে যেতে হয়। কলকাতার বাড়ি, কলকাতার ফ্ল্যাট যাই হোক না কেন, কিন্তু এইটাতে তো আমার ছোটোবেলা কেটেছে। ছোটোবেলা কী করে ভুলে যাওয়া যায়? একদম যায় না তো। সেজন্য এখনও সব জিনিস যেমনকার তেমনি সব রাখা আছে, খালি অযত্নে আর ধুলোতে সেটা মাখামাখি হয়ে গেছে। তখন যেগুলো খুব গোছানো ছিল, খুব সুন্দরভাবে নিপুণভাবে রাখা থাকতো, এখন সেগুলো আর নেই। কিন্তু তবু কোথাও গিয়ে মনে হয় সেই ভালো লাগাটুকু এখনও হয়তো তার থেকেও হয়তো অনেক বেশি বেড়ে গেছে, কারণ এখানে আমার শৈশব কেটেছে। আমরা যে যেখানেই থাকি না কেন, আমাদের শৈশব কি ভুলে যাওয়া যায়? আমি ভীষণ নিজেকে খুশি মনে করি, ধন্য মনে করি যে আমি আমার ছেলেকে এখন সেগুলো দেখাতেও অন্তত পাচ্ছি। এই বাড়ি আমার ভীষণ প্রিয় বাড়ি। মাঝে মাঝে মনে হয় এই বাড়িটা আবার সেই যত্ন করে আবার আগের মতো সাজিয়ে রাখি। জানি না কোনোদিন সেই স্বপ্ন পূরণ করবো কিনা বা হবে কিনা, কিন্তু যতদিন দেখি ততদিন মনে হয় এ তো আমার বাড়ি, আমার ভীষণ নিজের, ভীষণ কাছের এই জিনিস। দেখো এখনও আমার বই খাতাগুলো এখানে সুন্দর করে রাখা আছে। বইগুলোতে ধুলো পড়েনি, কারণ বইগুলো রাখা ছিল তোমার যেগুলো ড্রয়ারের মধ্যে, সেজন্য বইগুলো এখনও অবধি ঠিক আছে। খালি ঘরটা বড় অগোছালো হয়ে গেছে। কত পড়াশোনা, কত কি, কত ছোটোবেলার স্বপ্নগুলোই আমি বপন করেছি এই ঘরটাতে বসে। আজ সেগুলো দেখাতে পাচ্ছি ভেবে আমার সত্যিই খুব ভালো লাগছে। আবার হয়তো কোনো একদিন দৌড়ে চলে যাব আমার নিজের বাড়িতে, নিজের ঘরের সেই স্মৃতিমাখা ঘরটা আবার আদর মেখে আসবো। এই ব্যালকনিটা আমার ঘর লাগোয়া। দেখো এখান থেকে খোলা আকাশ আর সবুজের ছড়াছড়ি। আমার ঘরের বাইরেই না বিরাট বড় বাগান ছিল, সেটাও তোমাদের আবার কখনো দেখে